পুরে পুত্রগণ আমি আমি আজ দেবী অরন্দরে পূজা করেছি ও সবাই দেবী অরন্দরে পূজা এই পাত্রকে আমার আমার চাই পুত্র সব মারা গেল গেছে
সরকার কন্দনের ধরি আমি শুনতে পাচ্ছি তবে কি আমার পুত্রগণের কোনো বিপদ হয়েছে সরকার মহারাজ তুমি দেখে যাও তোমার চাই পুত্র সাও মারা গেছে সরকার সরকার মহারাজ কেন তুমি ক্রন্দন করছো সরকার আমার পুত্র করে মহারাজ দেখো দেখো মহারাজ তোমার তোমার পুত্র কেমন দুরায় শুয়ে আছে মহারাজ একই কথা বলছো সরকার আমার পুত্র ঘরেরা শুয়ে থাকবে কেন কিসের জন্য কি হয়েছে ওদের বলো বলো সরকার তুমি আমার কাছে বলো মহারাজ তাহলে তুমি শুনবে ওগো মহারাজ এসেছিল এক মাসি রূপ ধারণ করে আমার বাড়িতে এলো মহারাজ আর বলল কি জানো মহারাজ কি বলেছে বললো ওরে সরকার তুই দেবী অরন্ধর পূজা কর তোর ওই ছেলে বলে তোর স্বামী সুখী তোর সংসার সর্বমঙ্গল হবে তাই মহারাজ সেই দেবী অরন্ধর পূজা আমি করেছিলাম মহারাজ আর সেই দেবী অরন্ধর পূজার পত্তাকে আমার ছাই পুত্র সব মারা গেছে মহারাজ সব মারা গেছে ও যে তোমার মাসিয়া সেনি সড়ক ও যে তোমার সর্বনাশ করতে এসেছিল ও সেই মায়াবিনী রাক্ষসী সড়ক সামান্য ভুলের জন্য আজ তুমি পুত্র হারা হয়ে গেলি বলতে পারো সড়ক আমি এখন কি করব আমি এখন কোথায় যাব সড়ক আমার যে মহাজ্ঞান মন্ত্র আমি হারিয়ে ফেলেছি আমার পিতা আমার মিত্র মানে আমার বন্ধু ধনন্তরী তিনি আর পৃথিবীর মুখে বেঁচে নেই মহারাজ তাহলে আমার পুত্র তোর আর বাঁচবে না মহারাজ তাহলে তাহলে আমি আমি কেমন করে আমার পুত্র গণের আমি বাঁচাবো আমি জানির উপায় সড়ক মহারাজ বলো বলো মহারাজ তাহলে আমার চাই পুত্র আরে বাঁচবে না মহারাজ ওগো প্রভু শঙ্কর ওগো প্রভু শঙ্কর যতই সময় ভগবান একবার তুমি একবার আমার ডাকের সাড়া দাও আমি যে আজ পুত্র হারা নিরুপায় হয়েছে অগো সরকার ওই প্রভু শঙ্করের চরণে গিয়ে অঞ্চল পেতে ভিক্ষা চাও যদি যদি পারি ওই প্রভু শঙ্কর তোমার কোলে ফিরিয়ে দেবে তোমার ওই পুত্র গণের
আর কোনো রাস্তা নেই গো মহারাজ তাহলে তাহলে আমি যাব ওই শিব মন্দিরে আমি আমি তো হাত ভরে এই আঁচল ফেলে ভিক্ষা চাইব ওগো বাবা শিব ওগো মা চণ্ডী আমার পুত্র গন্ধে তুমি বাঁচিয়ে দাও পুত্র গন্ধের তুমি বাঁচিয়ে দাও পুরে পুত্র গন্ধ পিতা হয়ে পিতা যদি মারা যায় পুত্র করে তার মুখাগি আমি এমন হতভাগ্য পিতা আজ আমার পুত্রের মুখে আগুন দিতে হচ্ছে পুত্রের মুখে আগুন দিতে হচ্ছে তাই বলি রাজ্যের প্রজাবাসী তোমরা এসো আমার পুত্রকে নিয়ে যাবো সবদাহ করতে ওই কালী গঙ্গার শ্মশান তুমি বলে দাও আমার আমার পুত্র গন্ধে তুমি বাঁচিয়ে দাও কই কই আমার শিব শম্ভু কথা বলছে না কেন কই আমার আমার খোকা আরে খোকা তোরা একবার মা বাবা বলে ডাক ডানা আমার খোকার মা বলে ডাকবে না কই কই কেউ কেউ তো সাড়া দিচ্ছে না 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 কেউ সাড়া দেবে না আরে আরে পুত্র গন্ধ তোরা একবার মা বাবা বলে ডাক কোকনে সোনা চাঁদের কণা হাই ফিরে আয় তোরাই আমার ভোগে ভরা ধন হাই ফিরে আরে খোকা তোরা বিরাই বাবা হাই বিরাই বাবা তোরা বুকে ভরা ধন জোড়াইব প্রাণ অছি পুরে দেশে মা দুখিনী কাঁদে পুত্র পুত্র বলে কে ডাকিবে মামা বলে কে বসিবে কোলে খকায় ফিরে আয় ফিরে একবার মা বলো ডাক খোকন সোনা চাঁদের গহনা আয়ে ফিরে যা তোরাই আমার বুক ভরা ধন জোড়াইব প্রাণ অছি পুরের দেশে পৌঁছে গেল রাজার কুমার গো
খোকা কই কই আমি কাকে দেখতে পাচ্ছি না বৃথা ক্রন্দন করছো কেন পুত্র কি শুধু তোমার একার মারা গেছে পুত্র নিয়ে শুধু হা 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 করে কাচ্ছো পুত্র মারা গেছে তাকে তো সব দাও হয়ে গেছে তাই আমি বলছিলাম কি সরকার মহারাজ পুত্র সঙ্গে আমি যত্রিত আমি কিছুদিনের জন্য যাব বাণিজ্য করতে মহারাজ তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সরকার মহারাজ তুমি তুমি এসব কি বলছো মহারাজ ওগো মহারাজ তুমি জানো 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 মহারাজ আমি আমি ছয় পুত্র হারে আমি পাগলের মেয়ে পাগলের নাই আমি রাস্তায় রাস্তায় ঘুরছি আর তুমি বললে বাণিজ্য যাবো না মহারাজ আমি বাণিজ্য দিতে দেব না সরকার বৃথা ক্রন্দন করছো সরকার পুত্র মারা গেছে তো কি হয়েছে এই তো চম্পক নগরের হাজার হাজার প্রজা আছে প্রজাবর্গরা সবাই তোমাকে মা মা বলে ডাকবে প্রত্যেককে মা মা বলে সবাই যখন ডাকবে তাদের মা ডাক শুনে তোমার যন্ত্রণা দূর হয়ে যাবে আর তুমি রাজ্য চালাবে তাদেরকে দিয়ে শুধুমাত্র কয়েকটি দিনের জন্য আমি যাব বাণিজ্য করতে আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও সরকার মহারাজ ওনাদের পায়ে বিদায় করি আমি তোমাকে বাড়ি যেতে তোমার পায়ে দড়ি বিদায় করি বানি যে তোমার পায়ে ধরি তোমার পায়ে ধরি ভুল করছো সরকার তুমি ভুল করছো মহারাজ
কেন কিসের জন্য আমাকে বাধা দিচ্ছ বলতে পারো সরকার পুত্র সঙ্গে আমি তো জর্জরিত পুত্রের শোক আমার বুকে কি ব্যথা নেই শুধু তোমার একার ব্যথা সরকার আমি তো কিছু বুঝতে পারি সরকার তুমি আমাকে বাধা দিও না তুমি আমাকে বাধা দিও না ওগো মহারাজ তাহলে তাহলে তুমি শুনবে না না বেশ বেশ মহারাজ আমি আমি তোমাকে বাধা দেব না বেশ আমি তোমাকে আদেশ দিলাম মহারাজ হ্যাঁ হ্যাঁ তুমি আমাকে হাসি মুখে পাঠিয়ে দাও হ্যাঁ মহারাজ আমার সপ্তদরি বরণ করে দাও বেশ মহারাজ আমি ওই পাড়া হতে পঞ্চরে ওখানে আমি তোমার সপ্তদরি আমি বরণ করে দিচ্ছি মহারাজ তাড়াতাড়ি করে দাও সরকার তোরা আই গোয়াই পঞ্চরে ওম তোরা করে তোরা আই গোয়াই পঞ্চরে ওম তোরা করে আবার কেউ বানিলো জলের ঝাড়ি কেউ নিলো বরণ ডালা কেউ বা বসে শাড়ি বাজাই কেউ বা গায়ে রোলো আরে আই গো আই পঞ্চরে ও তোরা কোরে আই গো আই পঞ্চরে ও তোরা কোরে ওরে আরুন বরণ কুল হোকানি বকুল ফুলের মালা গো ভাগবতী বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো বকুল ফুলের মালা গো পঞ্চরয় বহরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো বকুল ফুলের মালা গো পঞ্চরে বহরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো কাল ছিলি রে জলের ঝারি নায়কের ভবনে আজ কেন রে এলি সপ্ত বরণে চাঁদের ডিঙ্গা বরণে আরন বর ফুল কানি
গোকুল ফুলে মালা গো পঞ্চরে বহরণ করি চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো আর কালে ছিলি রে ওরে পালো পানেরই দখানে আজ কেন রে এলি ও পান চাঁদের ডিঙ্গা বরণে চাঁদের ডিঙ্গা বরণে আর জলের ঝারি বরণ করে দেখো তারা পঞ্চরে গো জলের ঝারি বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা বকুল ফুলের মালা গো পঞ্চরে বহরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা গো চাঁদের সপ্ত ডিঙ্গা গো আর বরণ করা সঙ্গ হলো তাও না সঙ্গে ধনি শঙ্খ বাজাও ও মায়েরা বলুন হরি হরি গো বলুন হরি হরি হবেনের তো আশীর্বাদ করি সরকার তোমার মনোবাসনা পূর্ণ হোক মনোবাসনা দাঁড়ি বাজি আমাদের চাপটা আমরা শুরু করি ভরা গানে ঝড়ি উঠেছে তাই কাঁপে মরি আরে ভরা গানে ঝড় উঠেছে তাই কাঁপে মরি আমার ভরা গানে ঝড় উঠেছে তাই কাঁপে মরি আমার ভরা গানে ঝড় উঠেছে তাই কাঁপে মরি সামনে আছে ছয়টি বড় সামনে আছে ছয়টি বড় ঢে বারে যেতে দিতে তারা রাজি নয় তোকে তারা গায়ের জোরে দখল করে তোরি কেন ঘিরে তোরি ভরা গাঙে ঝড় উঠেছে